আমি শুরু করছি একটু বলতে পারি। আমার লেখার ঘরটির বাইরে, আমার লেখা ঘরটির বাইরে মানে জানালার বাইরে ছাদের অংশে, যেখানে নিম গাছের ডাল তার প্রায় হলুদ হয়ে আসা পাতাদের নিয়ে ঝুঁকে পড়েছে, সেখানে অন্য পাখিদের সঙ্গে বেশ কিছু বুলবুলি আসে জল খেতে। একটি বড় পাত্রে বড় পাখিদের জন্য জল, আর ছোট পাত্রে ছোট পাখিদের জন্য জল রাখা থাকে। ওরা জল খায়, স্নান সারে, তারপর নিম গাছের ডালে বিচিত্র শব্দের ডাকাডাকিতে নিজেদের মেলে দিয়ে শুকো। বুলবুলিদের মজা হলো, ওরা ওদের চিকন কালো শরীর আর বুকের ধূসর সাদা বিবর্ণতার আড়ালে যে টুকটুকে লাল একটু চমক টুকিয়ে রাখে, উড়ে যাওয়ার আগে টুকুস করে সেটি দেখিয়ে দিয়ে ফুরুত করে পালিয়ে যায়। বিবর্ণতার মধ্যে ওই এক ঝলক রঙই কিন্তু আমার কাছে হঠাৎ আসা বসন্তের। সেদিন সকালে খুব গোমড়া মুখো আকাশ, ছাদের জানলা থেকে যত দূরে চোখ যায় সবটুকু কেমন যেন নিভন্ত ঘুমন্ত কুয়াশা মনে। মনে মনে ভাবছি দিনটা গেল। হঠাৎ সামনের কালো পিচে ফাঁকা রাস্তাটি ধরে একটি মেয়ে গায়ে আবির রঙা শাড়ি জড়িয়ে হনন করে এগিয়ে। ওর পরনে ওই উজ্জ্বল গোলাপি আভা দেখে মন করল কোমর কুয়াশা কাটতে বলে। বিশ্বাস করো, ওর রাস্তা ফুরোনোর আগে ঝলমলে রোদ্দুরের তীর্যক রেখা কোথা থেকে ছিটকে এসে পাইন গাছের পাতায় পাতায় দোল খেতে লাগলো। আবার ওই বিবর্ণতা ছিঁড়ে টুড়ে এক ঝলক রাঙা আলোয় লেখা বসন্তে চিঠি এলো আমার ঠিকানা, যাকে আদর করে আলতো করে তুলে নিলাম। বাড়ির সামনে একটি পলাশ গাছকে অনাদরে ছেড়ে দেওয়া হয়েছিল। কিছুতেই আর ফুল ফোটাবে না সে, এতই অভিমান তার। এবছর অন্য পলাশ গাছটি অসময়ে ফুল ফুটিয়ে বিপদে পড়ে ক্ষান্ত দিয়েছে। তার গল্প হলো, এই উত্তরের হাওয়ায় এক ঝলক দক্ষিণ হাওয়া মিশে সেভাবে বসন্ত এলো বুঝি, আর অমনি তার ডালে ডালে সে পলাশ ফোটায়, অসময়ের ফুল তারা। তারপর সরস্বতী পুজোয় বেশ কিছু ডাল ধুয়ে ফুল ঝরিয়ে বসন্ত আসার আগেই পাতায় মুখ থেকে মনের দুঃখে ঘুমিয়ে পড়ে। যাই, ভাবলাম এবারের মতো পলাশের মুখ আর দেখতে পাবো না। মা, হঠাৎ সেদিন চোখে পড়লো গোসা ঘরে খিল দেওয়া গাছটি একটি ডালে দেখি কি জ্বলছে, যেন জ্বলছে আগুন রঙা পলাশ। বুঝলাম অবশেষে তিনি মনের কপাট খুলে উদার হয়েছেন। এই উদারতার আগুন রঙা আভাই আমার কাছে এক ঝলক প্রবলাপ বসন্তের প্রলাপ, যা শিমুলের লালিমায় পলাশের অঙ্গারে সে অনর্গল বলে যায়। আসলে সময় যে বড় অল্প, আয়োজন বিস্তর, তাই এক মুহূর্ত সময় নষ্ট হতে পারে না, এমনই তার হয়। মানুষের মধ্যে আর প্রেম খুঁজে না, তবে ভালোবাসা অবশ্যই খুঁজে বেড়ায়। সেই অনুভূতি আতশবাজির মতো রং ছড়িয়ে যে মুগ্ধতায় ভাসিয়ে রাখে, সে মুগ্ধতা জীবনের ছোট ছোট মুহূর্ত থেকে তুলে নিজের কাছে গচ্ছিত রাখে। এরা হলো সমুদ্রের ঢেউয়ের গায়ে ছিটিমিটি রোদ্দুরের মতো, ছোট বড় নানান ওঠাপড়ায় চমকে চমকে ওঠে। আর প্রেম নামে আসল গল্পটি সে কবে গভীর গহন অতলে তলিয়ে
সময়ের পান্না রঙা টলটলে প্রাচীরের গায়ে এগিয়ে বসে এক মনে দেখে যায় প্রবাল রাঙা হৃদয় জুড়ে অসংখ্য রঙিন মুহূর্তদের জলপৃথি। মাঝে মাঝে ডুবুরির মতো চুপ করে তলিয়ে গিয়ে দেখে আসে তাকে, বুঝতে পারে ভালোই আছে সে। বিগত বসন্তে আত্মটা স্মৃতিদের মালা গলায়।